ওর সাথে আপনার 40,000 টাকা ইন্স্যুরেন্স আছে সাথে। 40,000 টাকা ইন্স্যুরেন্সের সুবিধা আছে। ওয়াও, এটা তো ফুললি আনকমন ভাইয়া। এই গ্রাফিক্সটা কিন্তু ফুললি আনকমন, আর যারাই পড়বে তারা কিন্তু খুবই চমৎকার দেখাবে। তো ইন্ডিয়ান সার্টিফাইড হেলমেট, মডুলার হেলমেট। আচ্ছা, যারা ওই যে সুইচ দেওয়া আছে, মানে এটা সুইচের মাধ্যমে কাজ করবে। সুইচের মাধ্যমে এটা মডুলার হবে। আচ্ছা, ওইটা আপনার ওয়াশাবল ফিটিং। আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে অনেক বেশি স্পেশাল। আজকে কিন্তু আবারও চলে আসলাম আমি মিলা এন্টারপ্রাইজ একটি বাইক এক্সেসরি শপে, এবং যারা চাচ্ছেন যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু চমৎকার ডিজাইনের মানে ভালো মানের কিছু হেলমেট কিনবে, ইন্ডিয়ান সার্টিফাইড, চলে আসতে পারেন মিলা এন্টারপ্রাইজ। আর যারা মিলা এন্টারপ্রাইজে আসতে চাচ্ছেন তাদের সহজ লোকেশনটা হলো ঢাকা মিরপুর 10 নম্বর ফলপটিতে ঢুকলে দেখতে পারবেন দেওয়ান প্লাজা। ঠিক দেওয়ান প্লাজার নিচতলায় কিন্তু মিলা এন্টারপ্রাইজ অবস্থিত আছে। বিশাল বড় একটি বাইক এক্সেসরিজের শোরুম। আর যারা এই শপে সরাসরি আসবেন বরাবরের মতো কিন্তু দেখতে পারবেন সকলের পরিচিত মুখ রুবেল ভাইকে। তো রুবেল ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই, ভালো আছেন? ভাই, হিউজ পরিমাণে কিন্তু বাইক কালেকশন দেখতেছি, বাইকের এক্সেসরিজের কালেকশন দেখতেছি। তো আজকে কি কালেকশন দিয়ে শুরু করতে চাচ্ছেন? আজকে স্টারসের থান্ডার দিয়ে শুরু করতে যাচ্ছি। আচ্ছা, স্টারসের থান্ডার, এর ভিতরে আপনার সিঙ্গেল গ্লাস, ভিতরে প্যাডিং ওয়াশেবল, স্পয়লার দেওয়া আছে। এর সাথে আর একটা এক্সট্রা ভাইজার পাবেন ফ্রি। একটা এক্সট্রা ভাইজার ফ্রি থাকবে? ফ্রি থাকবে। ওয়াও, খুবই চমৎকার। তো আর গ্রাফিক্সটা কিন্তু একটু আনকমন। এটা লেটেস্ট ভার্সন D7 থান্ডার D7। আচ্ছা, এটা প্রাইস কত নির্ধারণ করা হয়েছে? এটার প্রাইস পুরো 2400 টাকা। 2400 টাকা। ওয়াও, খুবই চমৎকার। কিন্তু এটা হলো ওয়াশেবল প্যাডিং। ওয়াশেবল প্যাডিং, ইন্ডিয়ান সার্টিফাইড। আচ্ছা, ইন্ডিয়ান সার্টিফাইড। আচ্ছা, এটা কালার কয়টা হয়? ওটার কালার আছে 8-10টা কালার হবে। আচ্ছা, কালারগুলো আমরা একটু দেখি ভাই। এটার দাম কত ভাই? 2400 টাকা। 2400 টাকা। এটা কালার হলো একটা, দুইটা, তিনটা, এগুলো সব মানে এখানে সবগুলোই কিন্তু এটার কালার। যাদের আসলে পছন্দ তারা কি স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারবে? স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারবে। আর আপনারা কি সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবেন? জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করি। আচ্ছা, নেক্সট আমরা কি কালেকশন দেখবো? নেক্সটে আমরা দেখবো স্টারসের ডিপটার। আচ্ছা, ডাবল ভাইজার আছে। এটা হলো ডাবল ভাইজার। আচ্ছা, সুইচ দেওয়া আছে, মিনারেল না, ওইটা ওয়াশেবল প্যাডিং। এটা আপনার দুইটা সার্টিফাইড দেওয়া আছে, একটা আইএসআই সার্টিফাইড, একটা ডট সার্টিফাইড। ওয়াও, খুবই চমৎকার। তো দুইটা সার্টিফাইড করা আছে। সার্টিফাইড করা আছে। ওটা প্রাইস পড়বে 3000 টাকা। 3000 টাকা। 3000 টাকা। আচ্ছা, এটার কালার আছে আপনার ব্লু কালার হবে, ব্লু কালার আছে, ব্ল্যাক হবে, ব্ল্যাক আছে। যাদের পছন্দ তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারবেন। ভাই, আসলে যারা আমার চ্যানেল থেকে আসবে, আমার চ্যানেল নাম বলবে, কিছু কি অর্ডার করতে পারবেন? জি, ইনশাআল্লাহ কিছু অর্ডার করতে পারবেন। অনার করবে। আচ্ছা, ব্লগ থেকে যারা আসবেন অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, ওকে। নেক্সট আমরা কি কালেকশন দেখবো ভাই? নেক্সটে দেখবো নিনজা। এটা নিনজা। এটাও স্টার সেরি, এটাও ইন্ডিয়ান সার্টিফাইড হেলমেট, মডুলার হেলমেট। আচ্ছা, যারা ওই যে সুইচ দেওয়া আছে, মানে এটা সুইচের মাধ্যমে কাজ করবে। সুইচের মাধ্যমে এটা মডুলার হবে। আচ্ছা, ওইটা আপনার ওয়াশেবল প্যাডিং, এটা ফুল ওয়াশেবল। ফুল ওয়াশেবল না, সাইড প্যাডিং, ফুল ওয়াশেবল। আচ্ছা, সবকিছু খোলা যাবে পাট করে? না, ভিতরের অংশ খুলতে পারবেন না, শুধু সাইড প্যাডিং খুলতে পারবেন। এটাও কালার আছে আপনার 4-5টা কালার আছে। 4-5টা কালার অ্যাভেলেবেল আছে। আছে। এইগুলো সাইজ কতটুকু পর্যন্ত নিতে পারবে? ওইটা হচ্ছে আপনার 1300 গ্রাম ওয়েট। 1300 গ্রাম? জি। মানে এম এক্সেল? না, এম এক্সেল না, এটা আপনার এল আর এক্সেল দুইটা সাইজ হয়। এটা দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে? দুইটা সাইজ অ্যাভেলেবেল। আচ্ছা, কালারগুলো আমরা একটা দেখি ভাই। কালারগুলো আছে আপনার ওই যে, ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার, আর প্রত্যেকটা কালারই কিন্তু অনেক ফুটতেছে। আচ্ছা, এগুলোর দাম নির্ধারণ করা হয়েছে কত? এগুলোর প্রাইস পুরো 2200 টাকা। 2200 টাকা। 2200 টাকা। আচ্ছা, ওকে। নেক্সট আমরা কি দেখবো ভাই? নেক্সটে দেখাবো আপনাদের স্টারসের সার্টিফাইড হেলমেট। আচ্ছা, স্টারসের সার্টিফাইড দেখাবো। ওয়াও, এটা তো ফুললি আনকমন ভাইয়া। এই গ্রাফিক্সটা কিন্তু ফুললি আনকমন, আর যারাই পড়বে তারা কিন্তু খুবই চমৎকার দেখাবে। এটা আপনার সোমান 961 গোল্ডেন স্ন্যাকার। সুমন ব্র্যান্ডের? সুমন ব্র্যান্ডের। এটাও আপনার ডট এবং এসি দুইটা সার্টিফাইড করা আছে। আচ্ছা, এটা তো আপনার সানভাইজার দেওয়া আছে। ওয়াও, ওয়াশেবল প্যাডিং আর দুইটা সানভাইজার। একটা, হ্যাঁ, সানভাইজার দেওয়া আছে। আচ্ছা, আমাদের ভেন্টিলেশন দেওয়া আছে, মানে বাতাস যাওয়ার জন্য একটা। আচ্ছা, এটার প্রাইস পড়বে আপনার 4500 টাকা। এটার প্রাইস হলো 4500 টাকা। 4500 টাকা। আর যারাও আমার চ্যানেল থেকে আসেন, আমার নামটা মেনশন করে, অবশ্যই কিন্তু ডিসকাউন্ট আছে। আচ্ছা ভাই, নেক্সট আমরা কি দেখবো? এটা কালার কি একটাই হয়? এটা কালার আপাতত একটাই আছে। আপাতত একটা আছে? জি। আচ্ছা, নেক্সটে কি দেখবো? তারপরে দেখাবো এসএমকে। এসএমকে কি চায়না? না, ওইটা হচ্ছে আপনার ইন্ডিয়ান।
এটাও ইন্ডিয়ান? এটা ইন্ডিয়ান, ওটা পেডিং ওয়াশেবল, ভিতরে এন্টি ফগ বাইজার দেওয়া আছে। আচ্ছা, ওর সাথে আপনার 40,000 টাকা ইন্স্যুরেন্স আছে সাথে। 40,000 টাকা ইন্স্যুরেন্সের সুবিধা আছে? কোম্পানি 40,000 টাকা ইন্স্যুরেন্স দিচ্ছে ওর সাথে। আচ্ছা, যা সার্টিফাইড হেলমেটের ভিতরে আপনার এই ফগ বাজারটা দেওয়া থাকে না, শুধু অনলি এসএমকেতেই দেওয়া থাকে। এটার দাম নির্ধারণ করা হয়েছে কত? ওটার দাম পড়বে 4800 টাকা। 4800 টাকা, 4800। এর ভিতরে আপনার 40,000 টাকা। এটা তো ভাই ফুললি ওয়াশেবল? ফুললি ওয়াশেবল, সার্টিফাইড যেগুলো নেবেন সবগুলোই ওয়াশেবল। ওয়াশেবল না? ওয়াশেবল পেডিং। আচ্ছা, তো খুবই চমৎকার লাগতেছে। দাম হলো 4800 টাকা। 4800 টাকা। আচ্ছা, এসএমকে আরেকটা মডেল দেখাবো, ডাবল বাইজার। এটা সিঙ্গেল বাইজার গেছে। এটা কালার একটাই হয় না, কালার আছে, যে উপরের কালারগুলো। ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার কালার। যাদের লাগবে তারাই শুধু স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারবেন। একটা দেখাবো এসএমকে, এটা সিঙ্গেল বাইজার ছিল, এটাতে আপনার ডাবল বাইজার। এটা হলো ডাবল বাইজার, ভিতরে আরেকটা সান বাইজার দেওয়া আছে। ভিতরে সান বাইজার দেওয়া আছে, ওইটাতে এন্টি ফগ বাইজার দেওয়া আছে। সামনে ভেন্টিলেশন, পুরো ভেন্টিলেশন। ওইটাতে আপনার কমিউনিকেটর, ব্লুটুথ সবই লাগাইতে পারবেন। কোম্পানি গ্রুপ করে দেওয়া হয়েছে, চাইলে ব্লুটুথ লাগাইতে পারবেন। ব্লুটুথও লাগানো যাবে? ওয়াও, খুবই চমৎকার ডিজাইন তো। আচ্ছা, এটা দাম নির্ধারণ করা হয়েছে কত? 5200 টাকা। 5200 টাকা। 5200 টাকা। ওর সাথে আপনি 40,000 টাকা ইন্স্যুরেন্স পাবেন। এটার সাথে 40,000 টাকা ইন্স্যুরেন্সের সুবিধা আছে? সুবিধা আছে। এটা ওয়াশেবল পেডিং? ওয়াশেবল পেডিং। এটা ওইটাও আপনার ডাবল সার্টিফাইড হবে। এটা ডাবল সার্টিফাইড। একটু আপনার ওয়েটটা দেখে নেবেন, 1550 গ্রাম। 1500। আর ডাবল সার্টিফাইড করা আছে। এটার দাম হলো 5200 টাকা। 5200 টাকা। আচ্ছা আচ্ছা, তো এর কালারগুলো আমরা একটু দেখি। অনেকগুলো কালার কিন্তু আছে। ব্ল্যাক হবে, অরেঞ্জ হবে। ব্ল্যাক আছে, অরেঞ্জ কোনটা ভাই? এটা না? এই যে এটা। ব্ল্যাক আছে, অরেঞ্জ কালার আছে। যাদের লাগবে তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। ওকে, নেক্সট আমরা কি কালেকশন দেখবো? এটা দেখাবো সুমান। সুমান ব্র্যান্ডের? সুমান। আচ্ছা, আপনার যারা নাইট ভিশন গ্লাস চান তারা ওই হেলমেটটা নিতে পারেন। ওকে, ওইটা হচ্ছে আপনার নাইট ভিশন গ্লাস, রাত্রে ক্লিয়ার দেখতে পারবেন, লাইটের আলো চোখে লাগবে না। মানে রাতে যারা চালাবে তাদের চোখে কোনো সমস্যা হবে না? না, চোখে কোনো সমস্যা হবে না। আচ্ছা, ওটা আপনার ওয়াশেবল পেডিং। ওটা তো আপনার সার্টিফাইড হেলমেট, ডট সার্টিফাইড হেলমেট। এটাও কিন্তু ডট সার্টিফাইড করা আছে? ডট সার্টিফাইড। এগুলোর দাম নির্ধারণ করা হয়েছে কত? ওটার প্রাইস পড়বে 4500 টাকা। 4500 টাকা। আমার নাম বলে ডিসকাউন্ট আছে? বাইরের ব্লক থেকে যারা আসবেন অবশ্যই কিছু ডিসকাউন্ট পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। ওইটা কালার আছে আপনার 4টা কালার হবে। 4টা কালার অ্যাভেলেবেল আছে। যেটা লাগে, যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু অর্ডার করতে পারবেন। আচ্ছা, নেক্সটে ওইটাও আপনার সুমান। এগুলো সুমান ব্র্যান্ডের? সুমানের মডুলার। যারা মডুলার চান, যা সার্টিফাইডের ভিতরে মডুলার নেবেন, তারা ওইটা নিতে পারেন। আচ্ছা, ওটাতে আপনার সানবাইজার দেওয়া আছে, ওয়াশেবল পেডিং। ওইটাও আপনার সার্টিফাইড হেলমেট, ডট এসি দুইটা সার্টিফাইড করা। দুইটা সার্টিফাইড করা আছে? দুইটা সার্টিফাইড করা। আচ্ছা, ওটার প্রাইসও পড়বে আপনার 4500 টাকা। 4500 টাকা। 4500 টাকা। ওকে, এটা কালার কিন্তু আছে? 4টা কালার হবে। 4টা কালার অ্যাভেলেবেল আছে? 3টা কালার হবে, ব্লু কালার হবে। আচ্ছা আচ্ছা, যেটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আচ্ছা, নেক্সট কি দেখবো? হিউজ পরিমাণ হেলমেটের কালেকশন কিন্তু দেখতে পারতেছেন। যেটা পছন্দ চলে আসতে পারেন মিলে এন্টারপ্রাইজে। জি, আরেকটা মডেল দেখাবো আপনার, নতুন আসছে মডেলটা 961 স্কয়লার সহ। আচ্ছা, সিলভার কালার স্কয়লার। এটার ভিতরে আপনার ডাবল বাইজার দেওয়া আছে, ব্ল্যাক বাইজার, ওয়াশেবল পেডিং। ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার। ওটা দুইটা কালার, ম্যাট ব্ল্যাক হবে আর গ্লোসি ব্ল্যাক হবে। আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। পিছনে available কিন্তু এবং একটু size available। এটা দাম নির্ধারণ করা হয়েছে কত? ওটার দাম পড়বে 4700 টাকা। 4700 টাকা? 4700 টাকা। আচ্ছা, 4700 টাকা। ওয়াশেবল পেডিং, ওয়াশেবল পেডিং, ডট সার্টিফাইড করা আছে কিন্তু? ডট এসি দুইটাই করা আছে। দুইটা করা আছে, দুইটা সার্টিফাইড করা আছে। স্মোকি বাইজার। চালান সেকেন্ড সিটের জন্য হেলমেট লাগে, তারা এসএফএম ক্যাপটা নিতে পারেন। যারা মানে সবচেয়ে কম দামে চাচ্ছে? সবচেয়ে কম দামে যাচ্ছে, সেকেন্ড সিটের জন্য হেলমেটের প্রয়োজন, সেই জন্য ক্যাপ নিতে পারেন। এগুলোর দাম কত? 250 টাকা। 250 টাকা? Only 250 টাকা। কালার হবে 3টা কালার হবে। 3টা কালার অ্যাভেলেবেল আছে? রেড, ব্লু अवेलेबल। 250 টাকা হেলমেট? জি। আচ্ছা ভাই, নেক্সট আমরা কি দেখবো? কালার কিন্তু আছে 3টা। জি। তো নেক্সট আমরা কি দেখবো? বেবি হেলমেট, বেবিদের হেলমেট। বেবিদের হেলমেট যারা নিতে চান তারা ওই হেলমেটটা নিতে পারেন। হেলমেটটাও নিতে পারেন। পিঙ্ক কালার? পিঙ্ক কালার? ওটা পিঙ্ক কালার। আচ্ছা, এটার প্রাইস পড়বে 800 টাকা। 800 টাকা? 800 টাকা। আচ্ছা, ওকে। আর একটা পিঙ্ক কালার দেখাবো মেয়েদের। মেয়েদের জন্য হেলমেট নিতে চান, পিছনে খোপা কাটা অপশন আছে, এই হেলমেটটা নিতে পারেন। এটা 700 গ্রামের? 700 গ্রাম হয়। আচ্ছা, স্টারসের। ওটার মধ্যে আরেকটা কপি পাওয়া যায়, বাংলাদেশে তৈরি। ওটার দাম কিন্তু আরো কম? ওটার দাম কম, 500 টাকা। আচ্ছা, এটার দাম কত? এটার দাম পড়বে আপনার 1250 টাকা। 1250 টাকা? 1250 টাকা। আচ্ছা, নেক্সট হবে রেড কালার হবে। দুইটা কালার অ্যাভেলেবেল আছে? দুইটা কালার আপাতত অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তারপরে ছেলেদের আছে ওইটা
ওটার কালার হবে ব্ল্যাক হবে, সিলভার হবে, রেড হবে। এটা হচ্ছে ছেলেদের আচ্ছা, ডিউ, স্টাফসের ডিউ। এটার প্রাইস পুরো 1250 টাকা। 1250 টাকা। 1250। আচ্ছা, নেক্সট আমরা কি কালেকশন দেখবো ভাই? নেক্সট দেখাবো স্টার্স, স্টার্সের আরবান। আচ্ছা, এটার দাম কত ভাই? ওটার দাম পড়বে আপনার 1650 টাকা। 1650 টাকা। 1650 এটা কি ওয়াশেবল বেডিং? ওয়াশেবল বেডিং বলতে মানে নরমালি ভাবে করা যাবে? জি, এটা ফুমোশ করতে পারবেন। এটারও আপনার কালারে কিছু হবে না, গ্লাস ঝাপসা হবে না। আচ্ছা, অনলি 1650 টাকা। এটা হলো কত ভাই? 650? 1650। 1650 টাকা। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এটা কালার হলো দুইটা? জি, 2-3টা কালার হবে এই মডেলে। ওয়াও, খুবই চমৎকার কিন্তু। 1650 টাকার হেলমেট কিন্তু খুবই চমৎকার। ওকে, আর যারা আমার চ্যানেল থেকে আসবেন অবশ্যই কিন্তু একটা ভালো পরিমাণ ডিসকাউন্ট পাবেন। আরও তাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ অ্যাক্সেসরিজের কালেকশন আছে। আশা করি আমার এই চ্যানেলে আপনারা থাকলে সব অ্যাক্সেসরি সম্পর্কে কিন্তু ধারণা পেয়ে যাবেন। আর নতুন কিছু আসার আগ পর্যন্ত আমার চ্যানেলের সাথে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।